খুব কানে ব্যথা করছে জানো, এবারে কি করব ভাবছি, তাই জন্য হঠাৎ মানে 1 কাপ কফি নিয়ে বসেছি, কড়া বানিয়েছি কফিটা, বিস্কুট দিয়ে খাচ্ছি। আর আমি একটু কফিটা কড়া খেতে পছন্দ করি, তেতো তেতো ভালো লাগে, আজকে বেশি কড়া করেছি, একটু বেশি করে দিয়েছি। আর এই কানটা ব্যথা করলে বা গলা ব্যথা করলে আমি 1 কাপ চা বা এরকম একটু কফি খেয়ে নিই, আস্তে আস্তে দেখি কমে গেছে। তা আজকেও তাই যথারীতি নিয়ে বসে পড়েছি, বিস্কুট নিয়ে বসেছি, খাই, খেয়ে দেখি কমে যাবে আশা করি।